হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে তোমাদের সাথে শেয়ার করবো লোটাস হার্বালসের হোয়াইট গ্লো ফেয়ারনেস ফেশিয়াল কিট, স্কিন ইনোভেশন, ভিজিবল রেজাল্ট ইন 7 days। তো জাস্ট আজকে আনবক্স করে দেখাবো। বক্সে লেখা আছে ওয়াই হোয়াইট গ্লো, হাউ ইট ওয়ার্কস। তারপর আছে এদিকে ডিসকভার হোয়াটস ইনসাইড, ভেতরে কি আছে, ক্লিনজিং মিল্ক, হোয়াইটেনিং স্ক্রাব, মাসাজ ক্রিম, ব্রাইটেনিং মাস্ক। এখানে 4টে ইজি স্টেপে এগুলো করে নিতে পারবে ফেশিয়ালটা। তো 4টে স্টেপ কী সবই লেখা আছে। লাইটেন্স, হোয়াইটেন্স, ব্রাইটেন্স। এদিকে লেখা আছে যে প্রত্যেকটা প্রোডাক্ট যে 4টে স্টেপে আমরা পাচ্ছি, তো সবগুলো 10 গ্রামের প্রোডাক্ট পাচ্ছি এবং সেলফ লাইফ আছে 3 বছরে, 250 টাকা প্রাইস। এবং আমি এটা ফ্লিপকার্টে অফার থেকে নিয়েছি, আমার প্রাইস পড়েছে 200 রুপিস। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ পাউচে আছে ক্লিনজিং মিল্ক, তারপরে আছে হোয়াইটেনিং অ্যান্ড ব্রাইটেনিং স্ক্রাব, মাসাজ ক্রিম অ্যান্ড ব্রাইটেনিং মাস্ক। তো 4টে পাউচে, প্রত্যেকটা পাউচে 10 গ্রামের প্রোডাক্ট আমরা পাচ্ছি, দুজন ইজিলি ইউজ করতে পারবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। থ্যাংকস ফর ওয়াচিং, বাই।